হ্যালো এভরিওয়ান, আমি অর্চিষ্মান এমসিকিউ উইথ সলিউশন চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টাইপিং ক্লাসের দ্বিতীয় যে ভিডিও সেটা আমি দিচ্ছি, এবং এই ভিডিওটাতে শুধুমাত্র টাইপিং ক্লাসই করাবো না, এখানটাতে অনেক কিছু নিয়ে ডিসকাস হবে। তোমাদের যে প্রশ্নগুলো ছিল সেইগুলো ডিসকাস করব। তাছাড়াও আপার রো কি, যেগুলো আমরা আগের দিন করেছিলাম, হোম রোল কি, হোম রো অর্থাৎ ASDF, এবং এদিকে JKLC। অ্যাকচুয়ালি এখানটাতে আমাদের সি এখানটাতে থাকে না, আমাদের এটা সেমিকলন থাকে। তো এইগুলো ডিসকাস করেছিলাম। আজকে আমরা GH এর ব্যাপারটাও দেখব, এবং তাছাড়াও শিফটের কাজটা আমরা স্টার্ট করব, এবং আপার কি সেটাও কিন্তু প্র্যাকটিস করা স্টার্ট করব। তো দেখো, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, এবং তোমাদের যে প্রশ্নগুলো আছে সে তার ভিত্তিতে বলি যে মোবাইল রিলেটেড, মোবাইলে টাইপিং রিলেটেডও কিন্তু আমি এখানটাতে বলে দিচ্ছি, ঠিক আছে? তো তোমাদের ফার্স্ট প্রশ্ন এটাই ছিল যে মোবাইলে কিভাবে টাইপিং করব, বা মোবাইলে কিভাবে প্র্যাকটিস করা যায়। মোবাইলের ক্ষেত্রে তোমাদের আমি একটা ভিডিও ছোট্ট বানিয়েছি, তো সেটা আমি দেখাচ্ছি, দেখো, তাহলে কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে দেখো তোমরা কি করবে, typingstudy.com, তো ওয়েবসাইটটার নাম দেখতে পাচ্ছ তোমরা, typingstudy.com। এটা ওয়ান অফ দ্য বেস্ট ওয়েবসাইট। তো এখান থেকে কিন্তু স্ক্র্যাচ থেকে তোমরা শিখতে পারবে, অর্থাৎ লেসন 1 থেকে তোমরা শিখতে পারবে। তো এখানটাতে ইউএস ইংলিশ, এটা যখন খুলবে তখনই এই ওয়েবসাইটটা আসবে, এবং সেখানটাতে তোমরা টাইপ করবে এটা ইউএস ইংলিশ। নেটের স্লো হওয়ার জন্য এখানটাতে প্রচুর দেরি হয়ে গেল। তো এখানটাতে দেখবে তোমরা এরকম অপশান আসবে ফার্স্ট থেকে শুরু করার জন্য, AASSDDFF এরকম আছে। এবং তোমরা যদি একদম লেসন অন্য লেসন থেকে স্টার্ট করতে চাও তাহলেও কিন্তু এখানটাতে লেসন পাবে। যেরকম এই কোনার দিকে দেখতে পাচ্ছ তোমরা নিউ কি ডিল, নিউ কি ডিল, ওয়ার্ড ডিল, এক্সট্রা কি ডিল। তো এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানটাতে পেয়ে যাবে। তো এইভাবে তোমরা কিন্তু টাইপ করতে পারবে ওটিজির মাধ্যমে এবং একটা কিবোর্ডের মাধ্যমে, ঠিক আছে? তো এখানটাতে দেখো অন্যান্য সমস্ত টেস্ট আছে। স্পিড টেস্ট যদি তোমরা চাও স্পিড টেস্ট পাবে, স্পিড টেস্ট এখানটাতে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো এখানটাতে ওয়ার্ড পার মিটারটাও তোমার ক্যালকুলেট হবে, টাইমটাও ক্যালকুলেট হবে, এবং এরর কটা হচ্ছে সেটাও কিন্তু এখানটাতে দেখা যাবে। তোমরা যদি দেখো এইখানটাতে কিন্তু তোমরা সমস্ত ডেটা দেখতে পারবে। আর এখানটাতে তোমাদের যে টাইপিং মেটেরিয়াল সেটা আসছে, এবং এখানটাতে টাইপটা উঠবে। ওকে, তো এইভাবে তোমরা টাইপিং করতে পারবে মোবাইলে। সবথেকে বেস্ট প্রসেস এটাই হবে, কোনো সফটওয়্যার ইউজ না করে অনলাইনে টাইপিং করাটা। তাহলে তোমরা মোবাইলে এইভাবে স্টার্ট করবে। এবং তোমাদেরকে বলি, যে জিনিসটা মোবাইলে লাগবে সেটা হচ্ছে ওই কিবোর্ড, যেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি। তো সেই কিবোর্ড যে কোনো একটা তোমরা কিনে নাও, খুব বেশি দাম নয়, 300-400 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে কিবোর্ডগুলো। এবং তার সাথে সাথে একটা ওটিজি লাগবে। ওটিজিটাও তোমরা ওই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে ওটিজিগুলো। তো একটা ওটিজি খুব বেশি দাম হবে না, এবং একটা কিবোর্ড, সেই দুটো কিবোর্ড, এই একটা কিবোর্ড আর ওটিজি তোমরা মোবাইলে কানেক্ট করে এখান থেকে টাইপ করতে পারবে। যারা একদম ভালো টাইপিং করছো তারাও এখানে কিন্তু স্পিড টেস্ট বা তোমরা যে কোনো প্যারাগ্রাফ টেস্ট সেইগুলোতে যেতে পারবে। লেসন, পরের দিকের লেসন তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে, ঠিক আছে? এটা খুবই ভালো একটা ওয়েবসাইট, তোমরা এটা দেখো এবং এটা প্র্যাকটিস করো। এই ওয়েবসাইটটার লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো চলো, দেখলে তোমরা নিশ্চয়ই ভিডিওটা যে কিভাবে মোবাইলে টাইপ করবে। তো অনলাইনে প্র্যাকটিস করাই ভালো, অফলাইনে কোনো সফটওয়্যারের ডাউনলোড ভরসায় না গিয়ে একদম অনলাইনে তোমরা প্র্যাকটিস করো। নিশ্চয়ই তোমাদের নেট আছে, নেটের মাধ্যমে অনলাইনে প্র্যাকটিস করতে পারবে। আর আরেকটা জিনিস তোমাদের বলে দিই, যে শুধুমাত্র ওই যে ওয়েবসাইটটা সেটা মোবাইলের জন্য প্রযোজ্য তাই নয়, তোমরা কম্পিউটারের ক্ষেত্রেও কিন্তু সেই ওয়েবসাইটটাই প্র্যাকটিস করতে পারবে। সেই ওয়েবসাইটটাই তোমরা একদম স্ক্র্যাচ থেকে, অর্থাৎ একদম প্রথম থেকে স্টার্ট করতে পারবে। যদি তোমাদের টাইপিং মাস্টার কাজ না করে, অনেক সময় কাজ করে না, আর ট্রায়াল পিরিয়ডের ব্যাপারও এখন চলে এসছে,
এটা একটা ব্যাপার রয়েছে। তাছাড়া তোমরা প্রো ভার্সানটা কিন্তু আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে ওখানকার ফাইল সেকশনে গেলে একবার চেক করো, ওখানটাতে কিন্তু রয়েছে প্রো ভার্সানটা। একবার ডাউনলোড করে তোমরা ট্রাই করে দেখতে পারো হয় কি হয় না, ঠিক আছে? তো একবার ট্রাই করে দেখো, প্রো ভার্সানটা যদি হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা, নাহলে ট্রায়াল ভার্সানটা বারবার ইনস্টল করতে হবে এবং বারবার আনইনস্টল করে আবার মানে রিইনস্টল করে করে ইউজ করতে হবে। কিছু করার নেই, 7 দিনের ট্রায়াল ভার্সান এখন করে দিয়েছে। তারপরে দেখো, তারপরে একজন তোমাদের মধ্যেই ছিলে যার নাম হচ্ছে অভিমন্যু বলে। তো তিনি আমাদেরকে বলছিলেন যে স্পিড বাড়ানোর প্রসেস কি। তো তোমাদের বলে দিই যে স্পিডের পিছনে এখন না যাওয়া ভালো। মানে ফার্স্ট যদি তোমরা বিগিনার্স হও তাহলে কিন্তু স্পিডের পিছনে না যাওয়া ভালো। কিন্তু যদি তোমরা ইন্টারমিডিয়েট বা একদম ভালো লেভেলের একটা স্পিড থাকে, অন্ততপক্ষে 25 থেকে 35 মতো স্পিড আসছে, এই রেঞ্জে বিলং করে, মানে উনি বলেছিলেন যে ওনার 30 মতো স্পিড আসছে এবং তার বেশি স্পিড যাচ্ছে না কোনোভাবেই। তো একটা জিনিস মেনশন করবেন, মানে আমি ওনাকে বলছি একটা জিনিস মেনশন করবেন যে আপনি কতদিন ধরে টাইপ করছেন এবং কতগুলো কি আপনার শেখা হয়েছে। মানে আই মিন টু সে দ্যাট আপার কি, হোম কি এবং লোয়ার কি সবগুলোই কি শেখা হয়ে গেছে। এবং তোমাদেরকে বলছি, যারা আদার্স যারা আছো তোমাদেরকে বলছি যে তোমাদের প্রত্যেকটা কি কি শেখা হয়ে গেছে। যদি শেখা হয়ে যায় সেক্ষেত্রে স্পিড বাড়ানোর ক্ষেত্রে ধ্যান দিতে হবে। এবং স্পিড বাড়ানোর সবথেকে ভালো প্রসেস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিজের কমফর্ট জোনকে খোঁজা। মানে তোমাদের একটা লিমিটেড জায়গা, ওই সফটওয়্যারটা তোমাদেরকে নিয়ে যাবে, একটা লিমিটেড স্পিড অবধি সফটওয়্যারটা তোমাদেরকে নিয়ে যাবে, কিন্তু তারপরে দেখবে আর বাড়ছে না স্পিডটা। তো সেক্ষেত্রে আমি বলবো যে নিজের কমফর্ট জোনকে খুঁজতে হবে। যেমন কি অনেকের আছে পিঙ্কি ফিঙ্গার যেটা হয় সেটা ইউজ করে না, ঠিক আছে? অনেকেই আছে এস এবং এ একটা ফিঙ্গারে ইউজ করে, ঠিক আছে? এবং তারা টাইপিংয়ে খুব ভালো স্পিড কিন্তু তুলতে পারে। তো তোমাদের দেখতে হবে সেই জায়গাগুলো। এবং তাছাড়াও আর একটা জিনিস, তোমাদেরকে ওয়ার্ড ম্যাক্সিমাম প্র্যাকটিস করতে হবে। কেন? ওয়ার্ড প্র্যাকটিস করলে কি হবে, প্যারাগ্রাফ ওয়ার্ড নয়, মানে এক একটা ওয়ার্ড তোমরা ধরে ধরে প্র্যাকটিস করো। ধরো একটা ওয়ার্ড আমি বলে দিচ্ছি, ধরো মোবাইল এখানটাতে স্ক্রিনে দেখতে পাচ্ছ মোবাইল আছে, তাহলে মোবাইলটাই মোটামুটি তোমরা মোবাইলটাই প্রায় 20 থেকে 25 বার প্র্যাকটিস করো। দেন আরেকটা ওয়ার্ড, এরমভাবে ওয়ার্ড প্র্যাকটিস করো। কি হয় ব্যাপারটা, যে একটা সময়ের পরে আমাদের স্পিড বাড়তে চায় না, তখন কি হবে যে তোমাদের একটা জিনিস খেয়াল করবে যে আমাদের নাম আমরা টাইপ যখন করি অনেক তাড়াতাড়ি টাইপ করতে পারি, কিন্তু যখনই অন্যের একটা নাম আসে তখন টাইপ করতে একটু দেরি হয়। কেন? কারণ আমরা ছোটবেলা থেকে আমাদের নিজেদের নাম টাইপ করছি, ঠিক আছে? এবং অন্য জনের নাম কিন্তু টাইপ করি না, সেই জন্য আমাদের দেরি হয়। একটা সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে যায় যে তোমরা যত ওয়ার্ড প্র্যাকটিস করবে সেই ওয়ার্ডগুলো কিন্তু তোমাদের থেকে যাবে। তখন মানে যখন পরীক্ষার হলে তোমরা সেই প্যারাগ্রাফটা দেখছো বা প্র্যাকটিসের সময় যদি কোনো প্যারাগ্রাফ দেখছো, তখন প্যারাগ্রাফের যে ওয়ার্ড সেইগুলো কিন্তু তোমাদের তখন রিকল হয়ে যাবে, ঠিক আছে? যত রিকল হবে তত তাড়াতাড়ি তোমরা প্র্যাকটিসে যেতে পারবে, মানে টাইপিংয়ের স্পিড বেড়ে যাবে তখন তাড়াতাড়ি। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, অনেকেই আছো যারা এরকম স্পিড অ্যাটেন্ড করেছো কিন্তু এখনো অবধি ওই কিবোর্ড দেখে দেখে প্র্যাকটিস করো। মানে এই কিবোর্ড আছে তো তোমরা কিবোর্ড দেখে দেখে টাইপ করছে, তো এটা কিন্তু ভুল প্রসেস, একদমই না। এইভাবে গেলে কিন্তু এর বেশি তোমাদের স্পিড বাড়বে না। কিবোর্ড দেখা বন্ধ করো, টেক্সট দেখো, টেক্সটকে দেখো, টেক্সটকে দেখো, টেক্সটকে দেখে তোমাদের ফোকাসটা দেখো টেক্সটে, মানে টেক্সটটা দেখে দেখে একদম কিগুলো প্রেস করো, মানে তোমার হাত অটোমেটিকলি চলবে, টেক্সটটাকে তুমি শুধু দেখবে, কি কোথায় পড়ছে সেটাকে দেখবে না, ঠিক আছে? দেন তারপরে প্রশ্নে আসি। তারপরে একটা প্রশ্ন এসছে, ইন্টারভিউ ল্যাঙ্গুয়েজ কি হবে, বাংলা, ইংলিশ না হিন্দি? ইন্টারভিউ ল্যাঙ্গুয়েজ কিন্তু ওরমভাবে বলা থাকে না কি ল্যাঙ্গুয়েজ হবে। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ইন্টারভিউয়ের ল্যাঙ্গুয়েজ কিন্তু বলা থাকে না। তো বাংলা হোক, ইংরেজি হোক বা হিন্দি হোক, তোমাদের তিনটেই চেষ্টা করতে হবে বলার, ঠিক আছে? তোমরা যখনই ঢুকবে, হয়তো ইংলিশে স্টার্ট করলে তাহলে ওরা ইংলিশে স্টার্ট করতে পারে যারা ইন্টারভিউয়ার্স থাকেন। তো
তেনারা যদি ইংলিশে স্টার্ট করেন তোমাদেরকে চেষ্টা করতে হবে ইংলিশে বলার, যতদূর পারো। মানে অনেকেই আছে আমাদের বাংলা মিডিয়ামের স্টুডেন্টস আছো, তো তাদের ক্ষেত্রে ইংলিশের অনেকটা সমস্যা হয় এবং সমস্যা হওয়াটাই স্বাভাবিক। তো তোমরা যতদূর পারো, মানে এই নয় যে আমি আগেই সারেন্ডার করে দেবো যে আমি ইংলিশে বলতে পারি না তার জন্য আমি বাংলাতে কন্টিনিউ করব, এটা নয়। আমি ট্রাই করে যতদূর পারি বলবো, ভুল হোক ঠিক হোক বলবো। কিন্তু যখন ওনারাই দেখবেন যে তুমি বলতে পারছো না, তুমি কমফোর্টেবল নও সেই ভাষাটাতে, তাহলে ওনারাই দেখবে তোমার কমফোর্টেবল যে ভাষাটা, তোমাকে জিজ্ঞেস করা হবে যে এই ভাষাটাতে কি তুমি কমফোর্টেবল নও, তাহলে তুমি এই ভাষাটায় কন্টিনিউ করতে পারো। তার জন্য মার্কস একদমই কাটা হয় না, এটা ভুল কথা যে ইংলিশে না বলতে পারলে মার্কস কাটা হয়, একদমই না। কিন্তু নিজে থেকে সারেন্ডার করবে না, এটা আমি বলে দিচ্ছি, নিজে থেকে সারেন্ডার করবে না যে আমি এই ভাষাটাতে কমফোর্টেবল নই। আগে বলো, যতটুকু জানো ততটুকু বলো, দেন যদি না বলতে পারো তোতলাও, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, ভুল বলো, দেন ওনারাই তোমাকে বলবে নিজে থেকেই, এবং ওনাদের বলার অবধি ওয়েট করতে হবে তোমাকে, ঠিক আছে? এটা হচ্ছে মেন ব্যাপার। তো ইন্টারভিউ ল্যাঙ্গুয়েজের ব্যাপারটা গেল। দেন তারপরে 4 নম্বরের প্রশ্ন যেটা আছে ব্যাক স্পেসের কাজ। তো এটা প্রদীপ বলে একজন ইয়ে করেছে, কমেন্ট করেছে যে ব্যাক স্পেসে কি কাজ কন্টিনিউ রাখবো, মানে ব্যাক স্পেস কি এখন ইউজ করতে থাকবো কি ইউজ করব না। তো আমি আজকে বেশি না 5টাই কোশ্চেন তোমাদেরকে বলবো, এবার 5টা কোশ্চেনই ডিসকাস করব, কারণ নাহলে এই পরের যে লেসনগুলো আছে সেগুলো আমি করতে পারবো না, অনেকটা ভিডিওটা লেংদি হয়ে যাবে। তো একটু শেয়ার করে দাও, শেয়ার করে দাও, তারপরে আমি বলছি ব্যাক স্পেসের কাজের কথা। ব্যাক স্পেসের কাজ হচ্ছে, শেয়ার করো, আমি ওয়েট করছি, ওয়েট করবো কি শেয়ার করার জন্য, ঠিক আছে? চলো, ব্যাক স্পেসের কাজ হচ্ছে ফার্স্ট অফ অল অ্যাকুরেসির জায়গা তোমাদের অ্যাটেন্ড করতে হবে। আমি বারবার যে জায়গাটা বলি, অ্যাকুরেসির জায়গা ফার্স্টে অ্যাটেন্ড করতে হবে। ব্যাক স্পেসের কাজ ওখানটাতে হবে কিনা আমরা জানি না যে ওনারা কোন অনলাইন সফটওয়্যার ইউজ করছেন। একটা হয় আইওএন এর অনলাইন টাইপিং টেস্ট থাকে, ঠিক আছে? তো আইওএন এর টাইপিং টেস্টে কিন্তু তোমরা ব্যাক স্পেস পাবে না। তো ওনারা কোন কোম্পানিকে টেন্ডার দিয়েছে সেটা তো আমরা জানি না এখন অবধি। সুতরাং তোমাদের ব্যাক স্পেসের কাজ হবে না এটা ধরেই এগোনো ভালো, কারণ সেক্ষেত্রে তোমাদের অ্যাকুরেসি বাড়বে। আর তাছাড়াও প্রথমের দিকে হয়তো অল্প স্বল্প ইউজ করতে পারো, কিন্তু পরের দিকে চেষ্টা করো যাতে ব্যাক স্পেসের ইউজ না করায়, কারণ আইওএনএস সফটওয়্যারে কিন্তু ব্যাক স্পেস ইউজ করে না, মানে ওদের যে ইন্টারফেস থাকে সেটাতে। তো আমরা তো জানি না যে ওনারা কোন কোন অনলাইন বেস ইউজ করবেন, কারণ এখানে তো অনলাইন টেস্ট হবে এটা মেনশনই করা আছে, সুতরাং অনলাইন কোনো কোম্পানিকে টেন্ডার দেওয়া হবে। সুতরাং ব্যাক স্পেসের কাজটা আপাতত তোমরা ভেবে নাও এটাই, যে ব্যাক স্পেসে আমরা ইউজ করব না, ব্যাক স্পেসের কাজ বন্ধ রাখবো, ঠিক আছে? যদিও ব্যাক স্পেসের কাজ যে সফটওয়্যারগুলো কাজে লাগে মানে হয় না, সেক্ষেত্রে অন্যভাবে ব্যাক স্পেস করা যায়, সেটা হচ্ছে কন্ট্রোল প্লাস অ্যারো, তাহলে সেই ওয়ার্ডটা সিলেক্ট হয়ে যায়। ধরো কোনো একটা প্যারাগ্রাফ লিখছো, তাহলে কন্ট্রোল প্লাস অ্যারো এই দিকটা টিপলে সেই ওয়ার্ডটা সিলেক্ট হয়ে যায়, এবং সিলেক্ট হওয়ার পরে তুমি নতুন ওয়ার্ড টাইপ করলে সেই ওয়ার্ডের জায়গাটায় নতুন ওয়ার্ডটা চলে আসে, এটা নিয়ম থাকে। চেষ্টা করো ব্যাকস্পেস না ইউজ করতে, কারণ সেক্ষেত্রে অ্যাকুরেসি জায়গাটা তোমাদের বাড়বে। দেন তারপরে হচ্ছে অনেকেই এই প্রবলেমটা ফেস করেছে ডেমো ভার্সনের জন্য, মানে টাইপিং টেস্টের এখন যেটা প্রবলেম হয়ে গেছে, 7 দিনের ট্রায়াল দিচ্ছে। আগে কিন্তু যখন আমরা ইউজ করেছি বা অনেকেই যখন ইউজ করে তখন আগে ছিল, কিন্তু তোমাদের এরকম ট্রায়ালের ব্যাপারটা ছিল না, 7 দিনের ট্রায়াল, ঠিক আছে? কিছুদিন আগে অবধিও সেরকম ভাবে ছিল না, এখন ওটা করে দিয়েছে। তো কিছু করার নেই, তোমাদেরকে দেখতে হবে টরেন্টে ডাউনলোড করতে হবে, হয় টরেন্টে গিয়ে, যদিও টরেন্ট একটা ইলিগাল আমাদের দেশে, তাও এখন কিচ্ছু করার নেই। আর আদারওয়াইজ তোমরা একটু দেখো আমার ওই প্রো ভার্সনের যে ফাইলটা দেওয়া আছে সে ভার্সনটা কাজ করছে কিনা, ঠিক আছে? তো চলো আমরা এবার যে জায়গাগুলো শেখার আজকের সেই জায়গাগুলোতে চলে আসি। তো তোমাদের আজকে আমি টাইপিং মাস্টারে যাব না, কারণ টাইপিং মাস্টারে যাওয়ার মতো কিছু নেই। তো এই হচ্ছে তোমাদের ফার্স্ট প্যারাগ্রাফ যেটাকে প্র্যাকটিস করতে হবে, যেটা দেখো শিফট টিপে কাজটা আছে। বিষয় হচ্ছে তোমাদের এখানটাতে একটা তোমাদের
টিপ বলতে পারো বা একটা লেসন প্ল্যান বলতে পারো। সেটা হচ্ছে যখন এই হাতে টাইপ করছো, অর্থাৎ আমার এটা বাঁ হাত হচ্ছে, তো বাঁ হাতে যখন টাইপ করছো তখন এ এফ তো টাইপ করছো, এ এফ যখন টাইপ করছো তখন ডান হাতে শিফটটা টিপবে। এবং যখন এ এফ এস এই তিনটে কিন্তু বাঁ হাতের, তো বাঁ হাতে যখন টাইপ করছো যে ওয়ার্ডগুলো সেক্ষেত্রে ডান হাতে শিফট টিপে রাখবে, এবং ডান হাতের ওয়ার্ড যখন টাইপ করছো তখন বাঁ হাতে শিফট টিপে রাখবে। তো এটা একটা ব্যাপার, এটা একটা বেসিক পয়েন্ট তোমাদেরকে মেনটেন করে রাখতে হবে। দেন তারপরে এই এই যে লেসন প্ল্যানটা এটা তোমরা প্র্যাকটিস করবে, যতটা পারবে প্র্যাকটিস করবে। তো অ্যাজ ইউজুয়াল আমি এগুলো আলাদাভাবে পিডিএফ করে তোমাদেরকে দিয়ে দেবো টেলিগ্রাম গ্রুপে। যদি জয়েন না হয়ে থাকো, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে জয়েন করে নাও। আর ব্যাপার হচ্ছে কিভাবে প্র্যাকটিস করবে, যদি মনে না থাকে বা যদি না জেনে থাকো, তাহলে আগের যে ভিডিওটা অর্থাৎ 1 নম্বর ক্লাসের যে ভিডিওটা সেখানটাতে আমি ডিটেলে ডিসকাস করেছিলাম, ওইটা ক্লাসটা দেখো। হ্যাঁ, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ফার্স্ট ক্লাসের নয়, ফার্স্ট মানে প্লে লিস্টারই লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যাতে সব ভিডিওগুলো তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। তো ওখান থেকে দেখে নেবে ফার্স্ট যে কিভাবে এই এই জায়গাগুলো প্র্যাকটিস করব পিডিএফ থেকে। তো তারপরে দেখো এগুলো আপার কি আছে। হ্যাঁ, আপার কি আছে, তো আপার কি ইউ, ইউ কিভাবে টাইপ করতে হয় বা আর কিভাবে টাইপ করতে হয় এগুলো তোমরা টাচ অ্যান্ড টাইপ প্রোগ্রামে পাবে। টাচ অ্যান্ড টাইপ প্রোগ্রাম বলতে তোমরা টাইপ মাস্টারে পেয়ে যাবে টাচ অ্যান্ড টাইপ প্রোগ্রাম যেটা আছে, মানে টাচ অ্যান্ড টাইপ যে কোর্সটা আছে টাইপ মাস্টার পেয়ে যাচ্ছ। আদারওয়াইজ তোমাদের আজকে যেটা আমি মোবাইলের ক্ষেত্রে বললাম যে ওয়েবসাইটটা, ওখানটাতেও কিন্তু টাচ অ্যান্ড টাইপ কোর্সটা আছে, তো ওখান থেকেও তোমরা করে নিতে পারবে। ইউটা কোন আঙুলে হবে, আরটা কোন আঙুলে হবে, তো আগের দিন একটা ছবি দিয়েছিলাম তোমাদের মনে আছে নিশ্চয়ই, আগের দিনের তোমাদের পিপিটিটাও তোমাদেরকে দিয়ে দিয়েছিলাম, মানে স্লাইডগুলো পিডিএফ বানিয়ে। তো সেখানটাতেও কিন্তু একটা ছবি ছিল কোন আঙুলে কোনগুলো টাইপ করতে হবে, তো সেইগুলো একটু দেখবে। দেন প্র্যাকটিস করবে, টাইপিং মাস্টারে প্র্যাকটিস করবে, অনলাইনে প্র্যাকটিস করবে যেখানটাতে আমি বললাম আজকে। এবং দেন এই যে প্যারাগ্রাফটা, এই প্যারাগ্রাফটা তোমরা প্র্যাকটিস করবে, ঠিক আছে। এখানে অনেকগুলো ওয়ার্ডও আছে, তোমরা যদি দেখো টাইপ, তারপর টপার, এইগুলো অনেক রকমভাবে দেওয়া আছে, কোয়াট্রি, ঠিক আছে। তো এগুলো একটু টাইপ করো। দেন তারপরে আপার কি এর তোমার শিফট ভার্সন, ঠিক আছে, আপার কি এর শিফট ভার্সন ভীষণ গুরুত্বপূর্ণ এবং একটু টাফ হবে, ঠিক আছে। এবং এবং আমি যে 3 নম্বর যে ক্লাসটা হবে সেটা আরো কয়েকদিন বাদে আমি তোমাদেরকে দেবো, যাতে তোমাদের এই প্র্যাকটিসগুলো হয়ে যায়। আর আমাকে গ্রুপে জানাবে যে কেমন তোমাদের স্পিড উঠছে আর কেমন অ্যাকুরেসি থাকছে, এটা তোমরা গ্রুপে জানাবে এইগুলো মানে প্র্যাকটিস করে। তাহলে ফার্স্ট কাজ কি থাকবে, তোমাদেরকে ফার্স্টে শিখতে হবে আপার কি, কোন আঙুলে কোন আপার কি হয়, সেগুলো শিখলে, সেগুলো কোথা থেকে শিখবে, টাইপিং মাস্টার না হলে অনলাইন সোর্সে। শেখার পরে কি করবে, সেখান থেকে প্র্যাকটিস করবে, ওয়ার্ড প্র্যাকটিস করবে, বিভিন্ন রকম ওয়ার্ড প্র্যাকটিস তোমাদের। আজকে যেরকম আমি কোনো ওয়ার্ড দিইনি, ঠিক আছে, আমি ওয়ার্ড দিইনি এই কারণেই খুব বেশি লোড পড়ে যাবে, সে কারণে আমি ওয়ার্ড দিইনি। তাহলে ওখান থেকে তোমরা প্র্যাকটিস করে নিলে, দেন হাত সেট হয়ে গেলে তোমরা এইগুলোকে প্র্যাকটিস করবে, এইগুলো তোমাদের ফাইনাল প্র্যাকটিস থাকবে। অর্থাৎ পিডিএফ দেখে দেখে যে প্র্যাকটিসটা সেটাও কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। তো এটা থাকবে। আর আর বাকি যে কোশ্চেনগুলো, তোমাদের অনেকগুলো কোশ্চেন থাকে, তো সেগুলো তোমরা কমেন্ট সেকশনে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের কোশ্চেনগুলো সলভ করার। একটা প্রশ্ন, তোমাদের অনেকগুলো প্রশ্ন ছিল, আমি সবগুলো দেখে উঠতে পারিনি এখনো, তো একটু কমেন্ট সেকশনে জানিও যদি প্রশ্ন থাকে কোনো। আর তোমাদেরকে 3টে টিপস দিই, ঠিক আছে। 3টে টিপস হচ্ছে ফোকাস অন টেক্সট ফার্স্ট অফ অল, আমি আজকের ক্লাসেই বললাম যে টেক্সটে ফোকাস করো। টাইপিং কোন টাইপ করছো, মানে টাইপিং কোন ইয়েতে করছো, কিটাতে ফোকাস করতে হবে না, টাইপিং ফোকাস করো টেক্সটটাতে, যে টেক্সটটা দেখে দেখে করছো সেই টেক্সটটাতে, প্রত্যেক অ্যালফাবেট ফোকাস করে তোমরা টাইপ করো। দ্বিতীয় নম্বর হচ্ছে জি অ্যান্ড এইচ, মানে তোমরা যখন হোমরো প্র্যাকটিস করেছো টাইপিং মাস্টার বা অনলাইনে, তখন কিন্তু জি আর এইচ তোমাদেরকে শেখানো হয়নি হোমরোর সাথে। জি আর এইচটা হোমরোর সাথে তোমরা একটু প্র্যাকটিস করো, ঠিক আছে, এটা আমি সাজেস্ট করব।
তোমরা এক্ষেত্রে প্র্যাকটিস করার ক্ষেত্রে তোমরা যে কোনো ওয়ার্ড ইউজ করতে পারো। আদারওয়াইজ জি আর এইচ তোমাদেরকে একটা রকমভাবে প্র্যাকটিস করা আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের সব থেকে সুবিধা হবে। সেটা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি না, বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের এভাবে প্র্যাকটিস করো, এ, তারপরে এস, তারপরে ডি, তারপরে এফ, তারপরে জি, মানে এই আঙুলটাতে জি করো, দেন জি থেকে আবার এফ, এফ আর জি দুটো একটা আঙুলে হবে। তো এই যে ট্রানজিশনটা সেটা বারবার প্র্যাকটিস করো। তারপরে দেখো এইচটাও সেমভাবে, ফার্স্টে সেমিকলন, তারপরে এল, দেন কে, জে, তারপরে এইচটা প্র্যাকটিস করো। দেন তারপরে আবার এখান থেকে এইচ থেকে জে, কে, এল, সেমিকলন, এইভাবে প্র্যাকটিস করো। দিয়ে জি অ্যান্ড এইচটা একটু আধটু প্র্যাকটিস করা স্টার্ট করো। পরে যখন আরও ওয়ার্ড আমরা শিখবো তখন এগুলোকে ভালোভাবে আবারও প্র্যাকটিস করব, ঠিক আছে? আর একটা টাইম দিতে হবে তোমাদেরকে প্র্যাকটিস করার জন্য। স্পিড যদি তুলতে হয়, স্পিড তোলা তোমাদের লক্ষ্য হয়ে আছে, কিন্তু স্পিড তুললেই হবে না, শুধু অ্যাকুরেসিও লাগবে। সুতরাং টাইম দাও বেশি বেশি করে, অ্যাকুরেসি মেনটেন করো, দেন স্পিডের কথাটা ভাববে, ঠিক আছে? অ্যাকুরেসি না থাকলে স্পিড নিয়ে খুব একটা কাজ হবে না, কারণ তোমাদের যদি 60% অ্যাকুরেসি থাকে, তাহলে দেখো আমরা যদি তোমরা যদি একটা জিনিস দেখো, লিখিত পরীক্ষার ক্ষেত্রে যেগুলো এমসিকিউ পরীক্ষা হয়, সেখানে যদি আমরা অ্যাকুরেসি মেনটেন না করি কি হয়? 60% যদি অ্যাকুরেসি থাকে তাহলে কি হয়? আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই যদি 80-90-ও অ্যাটেম্প করে আসি, তাও হয়তো কাট অফে আসবে না, কারণ ম্যাক্সিমাম তো নেগেটিভ হয়ে যাচ্ছে। তো এখানটা তো জিনিসটা সেটাই, অ্যাকুরেসি মেনটেন করো। অন্ততপক্ষে আমি চাই তোমরা 96+ অ্যাকুরেসি মেনটেন করো সবসময়ের জন্য, ঠিক আছে? এটা অন অ্যাভারেজ যাতে তোমাদের অ্যাকুরেসি থাকে, সেটা 10 মিনিটের টেস্ট হোক বা 30 মিনিটের টেস্ট হোক বা 5 মিনিটের টেস্ট হোক, সব ক্ষেত্রেই আমি চাই তোমাদের 96% অ্যাকুরেসি অ্যাটলিস্ট মেনটেন থাকে। দেন তারপরে তোমরা স্পিডের কথাও ভাববে। অবশ্যই স্পিডের কথা ভাবতে হবে, কিন্তু স্পিড অ্যাটেম্প করা সম্ভব যদি তোমাদের অ্যাকুরেসি ঠিকঠাক ভালো থাকে, ঠিক আছে? হ্যাঁ, বেশি স্পিড এখনই তুলতে গেলে অ্যাকুরেসি গন্ডগোল হবে, এটা আমি জানি, কারণ আমি নিজেও এটার ভুক্তভোগী, যে প্রচুর পরিমাণ স্পিড অ্যাটেন্ড করতে গিয়ে দেখা যায় অ্যাকুরেসি 90% হচ্ছে না। এটা হয়, তার জন্য আমি আগে থেকে বলছি যে অ্যাকুরেসি দেখো, তারপরে স্পিডটা প্র্যাকটিস করবে। প্রচুর সময় আছে এখন। কোভিডের জন্য তোমরা জানো যে WBPSCর যে পরীক্ষাগুলো সেগুলো স্থগিত হয়ে গেল। সুতরাং এখনও আমরা জানি না যে কবে এটা টাইপিং টেস্ট হবে। সময় আছে, সময় ধরে প্র্যাকটিস করো, ঠিক আছে? থ্যাংক ইউ। আর ক্লার্কশিপের তো কোনো খবরই নেই, ক্লার্কশিপের কি হবে জানি না, এখন অবধি কোনো খবরই নেই। তো ক্লার্কশিপের খবর হোক, তখন আমরা ক্লার্কশিপেরও এই জিনিসগুলো অবশ্যই ক্লার্কশিপের জন্য কাজে লাগবে, ঠিক আছে? ঠিক আছে, থ্যাংক ইউ, থ্যাংক ইউ ফর লিসনিং।